হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, পরবর্তী বন্ধু আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই স্পেশাল একটি ভিডিও। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার নাম অথবা আপনাদের প্রিয় মানুষের নাম দিয়ে কীভাবে লিংকটন তৈরি করবেন। তো বন্ধুরা, যদি আপনারা আপনাদের নাম অথবা আপনাদের প্রিয় মানুষের নাম দিয়ে আপনার মোবাইল ফোনে একটি রিংটন সেট করেন, যদি আপনার প্রিয় মানুষের সামনে আপনার মোবাইল ফোনে রিংটনটা বাজে, অবশ্যই আপনার প্রিয় মানুষটা অনেকটা খুশি হবে। আর যদি আপনার নাম দিয়ে আপনি রিংটন তৈরি করেন, যদি আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সামনে রিংটনটা বাজে, সবাই অবাক হয়ে যাবে এটা কীভাবে আপনি করেছেন। সবাই আপনাকে রিকোয়েস্ট করবে আপনি এভাবেই ওদেরকে একটি রিংটন বানিয়ে দিতে। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার ভিডিও দেখে একটু ভালো লাগে, যদি একটু উপকার হয়, অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন। আর যদি এরকম নতুন ভিডিও পেতে চান, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে ভিডিওটা কেমন হলো। তো বন্ধুরা, প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, প্রথমে আপনাদের একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। তো বন্ধুরা, এখান থেকে আপনারা সবাই ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নেবেন। জাস্ট ক্রোম ব্রাউজারটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটি পেজ আপনার সামনে শো করবে। এখন আপনাদের যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে, জাস্ট এই অপশনটিতে আপনারা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন আপনাদের যে কাজটি করতে হবে, এখানে আপনাদের লিখতে হবে মাই নেম রিংটন। জাস্ট আমি মাই নেম রিংটন লিখে দিলাম। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট এখানে শো করতেছে। তো বন্ধুরা, এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও পিন কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যদি আপনার লিখতে কোনো প্রবলেম হয়ে থাকে, আপনারা ওখান থেকেই সোজা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, এখন আপনি যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন উপরে একটি অপশন রয়েছে, জাস্ট উপরে যে সাইটটা রয়েছে এই সাইটে আপনারা প্রবেশ করবেন। তো বন্ধুরা, আমি এখানে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ শো করবে। একটু নিচে চলে আসবেন স্ক্রল করে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটি সার্চ বাটন রয়েছে, এখানে লেখা আছে ইউর নেম। ইউর নেমের যে অপশনটা রয়েছে, জাস্ট এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের নেমটা লিখে দিবেন। তো বন্ধুরা, আমি এখানে একটি নেম লিখে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমার নেমটি আমি রেখে দিয়েছি। দেওয়ার পরে এখানে একদম সাইডে দেখতে পাচ্ছেন একটি অপশন দেখাচ্ছে, জাস্ট আপনি এই অপশনটি একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটি পেজ শো করবে। এখন আপনাদের যে কাজটি করতে হবে, এখন আপনাদের একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটি ফর্ম দিয়েছে, এখানে 3টি লেখার অপশন রয়েছে। জাস্ট 3টা জায়গায় আপনারা প্রথমে আপনাদের নেমটি লিখে দিবেন। যে নেমে রিংটনটা তৈরি করতে চাইতেছেন, অবশ্যই সেই নামটা এখানে দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমি যেহেতু আমার নামে রিংটন তৈরি করবো, জাস্ট এখানে আমার নামটা আমি দিয়ে দিব। তো বন্ধুরা, এখানে আমি MD.MILON MD মিলন KHAN। তো বন্ধুরা, আমি এখানে দিয়ে দিলাম MD মিলন খান। তো বন্ধুরা, এখানে আবার এরপর আপনারা দ্বিতীয় অপশনটায় ক্লিক করবেন। দ্বিতীয় অপশনটায় ক্লিক করার পর এখান থেকে আপনারা যে কোনো একটি সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, এখান থেকে আমি একটি অপশন সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার দেওয়ার পরে একদম 3 নাম্বারটাই আসবেন। আসার পর এখান থেকে আপনারা রোমান্টিক রিংটন, এমনকি আধুনিক রিংটন, এমনকি আপনারা আইফোনের রিংটনও আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো বন্ধুরা, এখান থেকে আমি আইফোনের রিংটনটা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তো একদম নিচে যেটা, এইটাই আমি ক্লিক করে দিলাম। তো বন্ধুরা, অলরেডি আমার সব কিছু সিলেক্ট করা শেষ। এখন এটাকে আমরা সেট করব। সেট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে, জাস্ট এখানে একটি ক্লিক করে দেবেন। একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাদের রিংটনটা তৈরি করা হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার রিংটনটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে রিংটনটা বাজিয়ে শোনাচ্ছি। MD Milon Khan, someone is calling you. MD Milon Khan, someone is calling you. MD Milon Khan, someone is calling you. তো বন্ধুরা, দেখতে পারলেন কত সুন্দর একটি রিংটন আমি তৈরি করেছি। আপনারা চাইলে ঠিক এভাবে আপনারা রিংটন তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এখন কথা হলো, আপনারা রিংটনটা তৈরি করেছেন, রিংটনটা কিভাবে ডাউনলোড করবেন। যে রিংটনটা আপনারা তৈরি করেছেন, সেই রিংটনটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন। তো বন্ধুরা, এটা কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। জাস্ট একটি টিপ লেগে আমার ফোনটা বেরিয়ে গেছিলো। তো বন্ধুরা, আপনারা ডাউনলোড করতে হলে আপনাদের যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড MP3 নামের একটি অপশন রয়েছে, জাস্ট আপনারা ডাউনলোড MP3-তে একটি ক্লিক করে দেবেন। ডাউনলোড MP3-তে ক্লিক করার পরে সাইডে দেখতে পারবেন আপনার একটা অপশন চলে এসেছে, জাস্ট আপনারা ডাউনলোডে ক্লিক করে দেবেন। অলরেডি দেখতে পাচ্ছেন
আমার এইটা ডাউনলোড হয়ে গেছে। আমি যদি এখান থেকে ওপেন করতে চাই, অবশ্যই এখান থেকে আমি লিঙ্কটনটা ওপেন করতে পারবো। যে ওপেনে আমি ক্লিক করে দিলাম। তোমাদের দেখতে পাচ্ছেন এই লিঙ্কটনটা এখানে চলে এসেছে। লিঙ্কটনটা আমি আবার আপনাদেরকে বাজিয়ে শোনাচ্ছি। MD Milon, you have a call. তো বন্ধুরা, ওই লিঙ্কটনটা আমার মোবাইল ফোন থেকে একটু টিপ লেগে কেটে বেরিয়ে গেছিলো, তাই এখানে আরও একটি লিঙ্কটন চলে এসেছে। তো বন্ধুরা, আপনারা চাইলে ঠিক এভাবে লিঙ্কটনটি তৈরি করে এখানে MB3 ডাউনলোড দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলেই আপনাদের এই লিঙ্কটনটা ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।